ও এখানে কি করছে? এখানে জিসিবি নিয়ে কি করছে? ডাম্পার আছে, ও লোড দিচ্ছে। ও ও ডাম্পার আমাদের প্রায় লোড দেওয়া হয়ে গেছে। চলো ডাম্পারে ও এবারে আমাদের ট্রাক্টর লোড দিচ্ছে। চলো চলো দেখা যাক ও এখানে আরেকটা জিসিপি আছে। ও এখানে তো মাল আমাদের আনলোড করছে, দেখো আস্তে আস্তে। ও ট্রাক্টর আমাদের লোড হয়ে গেছে। চলো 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 আস্তে আস্তে চলো ট্রাক্টর। ও ট্রাক্টরটাকে একবার ঘুরিয়ে দাও দাঁড়াও এখানে হবে ট্রাক্টরটা ব্যাকে নিচ্ছে। ও উঠতে পারছে না। চলো জিসিবি করে ঠেলতে হবে মনে হয় ট্রাক্টরকে ফেসে গেছে। সরো জিসিবি চলে এসেছে। চলো জিসিবি করে ঠেলো জিসিবি করে ঠেলছে ট্রাক্টরকে। চলো আনলোড করো। ও আচ্ছা এখানে মালটা আনলোড করে দিল, ঠিক আছে চলো। এটা কি হেলিকপ্টার? ও আচ্ছা রাস্তার মাঝে জ্যাম আছে, এখন কনস্ট্রাকশনের কাজ চলছে। চলো দেখি আচ্ছা ডাম্পার আমাদের লোড হয়ে গেছে। চলো আস্তে আস্তে চলো ডাম্পার, চলো আস্তে আস্তে যাচ্ছে আমাদের ডাম্পার, দেখে নাও। আচ্ছা ডাম্পার আমাদের মাল আনলোড করবে। ও এখানে জিসিবি আছে। ও ডাম্পারটা লেগে গেছে, যাচ্ছে না। আস্তে আস্তে দেখে নাও ডাম্পারটা মাল আনলোড করছে। হয়ে গেছে চলো এবারে একবার ড্রেসিং করতে হবে। এখানটাতে মাল আনলোড হয়ে গেছে। এবারে চলো দেখো আমাদের জিসিপি চলে এসেছে। জিসিপি এখানে ড্রেসিং করতে চলে এসেছে। হয়ে গেছে চারিয়ে দিয়েছে জিসিপি। চলো ট্রাকটা আমাদের লোড হয়ে গেছে, দেখে যাও। এবার ট্রাকটা নিয়ে এসো। উল্টে যাচ্ছে আমাদের ট্রাক্টর। ও ট্রাক্টর আমাদের উল্টে যাচ্ছে। মনে হচ্ছে ও ট্রাক্টর আমাদের উল্টে গেল। ট্রাক্টর উল্টে গেল। চলো জিসিবি করে শুয়ে করে দাও। ও আমাদের এখানেই মাল আনলোড হয়ে গেছে। হয়ে গেছে চলো। ও ট্রাকটা আমাদের যাচ্ছে। আর তো আমাদের জিসিবি করে দেখো ডাম্পারে লোড দিয়ে দিয়েছে, প্রায় অনেক লোড দিয়ে দিয়েছে। চলো এই যে সামনেটাতে অনেক পাথর বেরিয়ে আছে। এখানটাতে আনলোড করতে হবে। লেগে যাচ্ছে না। ও উঠে যাচ্ছে সামনের চাকা। ওয়াও এটা কি হচ্ছে? উঠে যাচ্ছে। ও উঠে গেছে উল্টে যাবে মনে হচ্ছে। উল্টে যাবে। জিসিপি আসছে আমাদের জিসিপি চলে এসেছে ওই সাইড থেকে। চলো ঠিলছে। ও চলো এইখানটাতে মালটা আনলোড করে দাও, তারপরে জিসিপি করে ছাড়িয়ে দেবে। জিসিপি এখানে মাল আনলোড করে দিয়েছে। আচ্ছা এবার ট্রাক্টর আসছে, তাড়াতাড়ি চলে এসো ট্রাক্টর। ওই সামনেটাতে আনলোড করো, সামনেটাতে তাড়াতাড়ি আসছে ট্রাক্টর। ব্যাস ওখানে মালটা আনলোড করে দাও। হয়ে গেছে চলো এবার দেখি। চলো রাস্তাটা এবার ঠিকঠাক করে করতে হবে, কারণ এবার রাস্তা আমাদের রেডি হয়ে গেছে মনে হচ্ছে।
দেখে নাও আমাদের কাজ চলছে, কনস্ট্রাকশনের কাজ চলছে। চলো লোড হয়ে গেছে আমাদের বালি, চলো নিয়ে এসো। ও জিসিবি আমাদের ওভারলোড হয়ে গেছে, দেখে নাও ডাম্পার আমাদের ওভারলোড হয়ে গেছে, মনে হচ্ছে উল্টে যাবে। ও এটা কি হয়ে গেছে, মনে হচ্ছে উল্টে যাবে আমাদের, দেখে নাও। ওয়াও, মনে হচ্ছে উল্টে যাবে। ও ও উল্টে যাচ্ছে আমাদের গাড়ি। চলো, ও টার্ন ওভার হয়ে গেল। চলো ঠিলে উঠাও। চলো ট্রাক্টর করে টানতে হবে মনে হয়। চলো দেখি যে আমাদের রাস্তা আমাদের ঠিক হলো নাকি। সামনেটাতে এই সামনেটা দিয়ে দাও, সামনেটাতে মালটা আনলোড করো। চলো জিসিবি নিয়ে এসো, জিসিবি করে এখানটা ক্লিন করে দাও তাড়াতাড়ি। চলো জিসিবি, ও উল্টে গেল। চলো জিপে করে টেনে তুলে দিয়েছে। চলো ড্রেসিং করে দাও তাড়াতাড়ি। চলো এবার দেখো যে আমাদের জিপ আমাদের ঠিকঠাক যেতে পারছে নাকি দেখে নি। রাস্তা আমাদের হয়ে গেছে, তাড়াতাড়ি এসো। আসছে ট্রাক্টর, হচ্ছে হয়ে গেছে। চলো এবার জিসিবি করে ড্রেসিং করে দাও। জিসিবি চলে এলো। চলো জিপটা একবার চালিয়ে দেখে নাও যে এবার ঠিকঠাক হয়েছে নাকি। জিপ আমাদের যাচ্ছে।